ঘুমের মধ্যে কম বেশি অনেকেই নাক ডাকে। তবে যিনি নাক ডাকেন তার সমস্যা না হলেও আশেপাশের মানুষের জন্য এটি খুবই বিরক্তিকর। নাক ডাকার সমস্যা অনেকে রাতের ঘুম কেড়ে নেয়, বিশেষ করে সঙ্গীর। চিকিৎসকেরা বলছেন নাক ডাকা কোনো ক্ষেত্রে জটিল রোগের ইঙ্গিত হতে পারে, কিংবা আগে থেকে কোনো রোগ শরীরে বাসা বাঁধলে আরও জটিল হতে পারে পরিস্থিতি। নাকের ভেতর শ্বাস চলাচলে বাধা পেলে কিংবা গলার পেছন দিকে আলজেপের দিকে টিস্যু কোনো কারণে অত্যধিক ঢিলে হয়ে গেলে এমন আওয়াজ বেরোতে পারে। তবে যে কারণেই হোক, এই সমস্যার সমাধান করা জরুরি। তার জন্য খাবারে রাখতে হবে কয়েকটি খাবার, যেগুলো নাক ডাকার সমস্যা থেকে চিরতরে মুক্তি দিতে পারে। আজ আমরা সে বিষয়ে জানব। মধু। সর্দি কাশি ঠান্ডা লাগার সমস্যা এড়াতে মধু খুবই উপকারী। তবে নাক ডাকার সমস্যা থেকে মুক্তি দিতে পারে মধু। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা নাকের ভিতর পরিষ্কার রাখে। রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 কাপ গরম পানিতে মধু মিশিয়ে খেতে পারেন। হলুদ। গলায় এবং নাকে জমে থাকা শ্লেষ্মা বাইরে বের করে দিতে হলুদের জুড়ি মেলা ভার। এছাড়া রক্ত চলাচল ঠিক রাখতেও হলুদ দারুণ উপকারী। নাক ডাকার সমস্যা থাকলে দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেতে পারেন, উপকার পাবেন। পেঁয়াজ। নাক ডাকার সমস্যা রুখতে অবশ্যই ভরসা রাখতে পারেন পেঁয়াজের ওপর। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান নাক ডাকার সমস্যা ঠেকাতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের সংক্রমণের ঝুঁকি কমাতে পারে পেঁয়াজ। রান্নায় পেঁয়াজ দেয়া ছাড়াও নাক ডাকার সমস্যা থাকলে রাতের খাবারের সঙ্গেও কাঁচা পেঁয়াজ খেতে পারে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি তার নোটিফিকেশন পান। ধন্যবাদ।